এক বছর একটা গরু বাঁধতো, মাস হয়ে গেল 12 মাসে কত টাকা? 1,30,000 টাকা খালি খাবে। গরু বাঁধতে এরকম একটা গরু 3 লাখ 2.5 লাখ একটা পাইলে লাভ নাই, পাইলে 5টা মানে এক গরু দিয়ে 5টা আমার এক জোয়ার পা জমা নাইছে পানি তো উঠে গেছে পুরো 30 পিস করে পানি নাই আমার চেহারা আমি বাড়িতে দেখতাম গামলা পালছি রাখাল গামলা পাল যাও কি করলি ভাই এত কোন হয় না ভাই বাবু ভাই কতটা পয়সা রে দেনে করেছি সে পারে না নৌকাতে জানে যে অবস্থা এডি বাকি রয়েছে মেশিন বইলে বাকি থাকতো না একবার ওই যে এটা তো বাড়া আমগো এলাকার শান্তি না ভাই আমগো এলাকার শান্তি আমরা পিছনে গেলে মনে করেন নৌকা বিরেলো মার খান মারা এইটা তো ডাইরেক্ট চমকরা ব্রিজ জায়গা না আপনি গেছেন আমরা তো এক তারাই যাতায়াত করি এরা তো আগে নন্দী করা ইউজ করতো আগে ড্যামরা ইউজ করতো আমরাও সব কিছু ইউজ করা আমরা বাংলাদেশের মধ্যে মোটামুটি ভাবে অধিকাংশ করে নৌকা তো মনে প্রথমত গাড়ির বদল যে গোলার বাড়িতে আগে যে বেরোতেন না কুমিল্লা 22 কোথায় যেতেন টোলা ওই যে জাকারিয়া গুলো এরা পাওয়ার সাথে আমরা আর ইয়ের বাড়িও তো এই জায়গায় আক্তার না না সিএনজি চালাইছে আমার বাড়ি এই জায়গায় কিন্তু যাই ভাই আক্তার তো আছে নিজে জামাই যাই নিজে ভাই কত জায়গায় ওই আক্তারের জায়গায় কিন্তু আক্তার ভাই তো লিটন ভাই করছিল বাঙালিকে নিয়ে জায়গার ব্যাপারে জায়গাটা বেচা হইব আর আক্তারের কাছে কাগজ আক্তার কেউ কাগজ দেওয়া হয় জায়গা বেচতে দেন আমি নর্ক দিলে ওই বেচতে পারি মাছ জায়গাটা চলতে আমার গ্রামের এটা প্রতিটা বড় কিন্তু ঢেউ আছে ঢেউ আছে এটা তো কোনো ঢেউ নেই মরা এটা এমনি ঢেউ নেই তা তো ভাই আলহামদুলিল্লাহ জিয়ার আছে সরকার অনেক কষ্ট জিয়ার আছে আর ভাই সরকার
সব দেবে। আলি সাহেবের টান দিলে বাড়ি করে দিবে। এই যে মাই হেনরি ঠেলাঠেলি করে যে এই গান কত বছর আগে আসছিল গ্রামে আমি জানি এই নদীর রূপ বদলায় কাকা, নদীর এই আকার তুই জানি বদলায়, তোমরা আকৃতি বদলায়। পৃথিবী যখন সৃষ্টি একদিকে হয়েছে বাংলা এই তুই আরেকদিকে জানি করে যে ভাই চরফেরা জায়গা। পৃথিবী যখন সৃষ্টি হয়েছে আল্লাহর কুদরতিতে পাহাড় পর্বতের পানি খাল হইয়া গড়াইতে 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 নদী নালা জন্ম হয়েছে এটুক জানি আনে না আপনি কোন এই লক্ষ লক্ষ গান নদী নালা এটা কেডা কাটছে প্রাকৃতিক ভাবে পানির কোনো চোখ নাই, পানি যেটা রাস্তা পাইছে ঢাল পাইছে ওই দিক দিয়ে রাস্তা বানাইছে। আনে না আপনি দেখেন পাহাড়ের মধ্যে মাথায় করছে মেঘেতে আল্লাহর কুদরতিতে ভাই, মেঘেতে নাকি মাছ করে ভাই, এটা অদ্ভুত ঘটনা। আপনি একটা বিল কেটে রাখেন একটা মাছ নাই বিল কেটে রাখেন নতুন করে জমি কেটে অটো মাছ আপনি এখন দেন বছর খানিক পরে নদীটা বিলটা হেচ্ছা মাছ করবে। মাছ তো এই তো অনেক আল্লাহ তাআলা ওদেরকে আমাদের কাছে কি করে। এটার কাহিনী হচ্ছে যে যখন ঘূর্ণিঝড় হয় না, নদীতে ঘূর্ণিঝড় হয় তখন পানিটা উঠে যায়, পানিতে থেকে মাছ উঠে। যখন পানি এক স্তরে জায়গা হয় পানি থাকে মাছ থেকে যায়। যখন মেঘে মেঘে হ্যাঁ আবার যখন পানি পড়ে একসাথে মাছ থাকে। একটা ডিম 24 মাস পর্যন্ত কিচ্ছু হয় না ওই গাছ কিছু গাছ 24 মাস এই ছোট ছোট একটা ডিম ওটা তো শুনছিলাম, বৃষ্টি এলেই ওটা তো শুনছিলাম কই মাছের ডিমে না আর কি বেশি দিন থাকে। ভাই এটা অটো চারপাশের ভিডিও করবো। কাই গাছের ডাব বেচে না এরা, গাছ কিনলে শেষে আর্থিক সুবিধা খায় নিজেরা খায় বছর শেষ করে ডিম করে যে ইচ্ছা মতো কোনো খায় বিক্রি করে যাক ডিম বেশি মাত্রা হইলে এলাকা পয়সা দিয়ে নাই এরা কিনে নেয় লঙ্কা গেলি তো ভাই গ্যাসই নেই বাজার থেকে আসলে একটা দিয়ে দিল ভাই, কাজ করবে টাকা, তবে দাম কম না ভাই, গাছের তে পারলেও একই দাম, কম রায় না। বরিশাল গেলাম 60 টাকা করে না, এদিকে তো ভালো হ্যাঁ এদিকে সবকিছু ভালো তোমার ঢাকার দিকে তো কোনো খরচ নেই 60 টাকা করে ডাব চাইতাম করতে গাছের ডাব। কালকে একজনের খবর কইলো কালকে একজনের খবর কইলো আমার কাছে মুরগি এটাই খাইবো ভালো হইছে। পানো গেলে অসুস্থ হয়ে যেতাম এমনি। এরা অসুস্থ কত করে রাখবো 110 টাকা বরিশাল তো আমার পর সবারই গ্যাপ দিয়ে আর কি ভাই, দু একদিন পরে বলছি ভাই মনে এত তোমার পুরা দুটো দিকে পাগল হয়ে গেল পাগলটা ছিল কি লেগে নাও দেখছে আমি গাড়িতে রাজু গাড়িতে আমার গাড়ি চালাইতো অ্যাক্সিডেন্ট আমাদের ইচ্ছে ভাই 2 মিনিট আগে বুঝছেন নিছি বললো কি আইরে চিল্লা চিল্লি করতে পারে 2 মিনিট আগে চিল্লা চিল্লি ঘুরে গেল বুঝি ভাই তুই সামনে যা, তুই সামনে থাকবি ঠিক আছে, তুই সামনে থাকবি বাদে পিছিয়ে কোন রয়েছে না টাইম নেই আমাদের জন্য ভাই। আর ভাই টাইমিং দেখি আপনি তো নি আমরা হ্যাঁ আর কি 7-8 মিনিট খেয়াল করছি ইয়ে কইতাছে আপনার আমি চিন্তা করলাম ভিতরে ভাই এই আমার ভিতরে বেশি পাকড়ে গেছে বিক্রি অনেক আগে থেকে আমি সূত্রে দেখে বিকেলে দিকে চাবিটা দিয়ে দিলাম গাড়িটা টাকা দিয়ে দে ঠিক আছে রাজু কি করছে সুন্দর করে বাবুর তো চাবিটা বুঝে দিচ্ছে তুই সুন্দর চালাইছে হ্যাঁ তো পুরোদের মাথা নষ্ট দিলাম কারো দিব খুঁজতে পাইছে তারে বাবুরে সুজনের গাড়ি চালাবে 200টা বাবু চালাবে এনেস্তা খবর তাই ঢাইব না কেমন তোর গাড়ি তুই নিজেই চালাইতে পারস না পোলাবেন কেমন চলো ভাই ওটা ওটা আবার হৃদয়ে চালাচ্ছে ভাই। ভাই কম করতে কে না গেলে গাড়িতে বয়ে যান চলতে পারে কে সব সুবিধা গ্রাম দেবো না এক না লেগে গেলে 100% গাড়িতে বয়ে যাবে তো আমার এত শান্তি লাভ আছে
তখন বাইকেও পিছিয়ে পিছিয়ে গাড়ি রেখে গাড়ি আমরা কষ্ট করি কষ্ট না যাওয়ার সময় ইমন ভাইয়ের কষ্ট হয়েছে ভাই চালাই থেকে ভাই ইমন ভাই চালাইছে যাওয়ার সময় ঘটনা উদাস তো করতো আমরা এই গাড়িতে ভাই 3 বা 4 গোসল করছি কই গোসল তো করতে না ভাই কুরসি কি নিয়ে গেলাম যে আর কি খালি বুঝাইছি সেটা সকালবেলা চেয়ার হয়ে গেছে চেয়ার গরম নদী থেকে পাড়া গরম নদী যখন ঢুকছি তখন একটু বৃষ্টি লাগলো তাহলে এই ঢাকা কেন পাই গাঁদা দেই এটা বাজারের গাছ থেকে বাজার গুলো এটা তো পুরান ঘাট না কাকা এখন তো আর হার্ড হয় না আগে তো হার্ড মানে নৌকা দিয়ে হাট বাজার না না নৌকা বেচে নগরপাড়া দিয়ে হ্যাঁ হ্যাঁ ওই জায়গা দেখতে এবারে নদী বালি ওদিক দিয়ে এলে তো মজা লাগে ওই রাস্তাটা গাড়ি চালাইতে ভাই যাই নাই খালি সিলেট সিলেট দুপুরবেলা সিলেট মেন কথা কি জানো সিলেট গেলে আমি ওইভাবে কোনো চ্যানেল ছিল নাই তো নাহলে সিলেট ঠিকই যাবো সিলেট শর্ট করে জায়গায় ভাই ইয়া রেজাল্ট নেগেটিভ আয়া করে ভাই কি দিক দিয়া ভাই দেখো না জাপ না ধরে গেল জাপ মন কি আজি রিকর্ড রে করে সকালবেলা মো আয়া তাই বড় কথা কইতে খাইতে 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 বিড়ি পারলে এই করে যাইতেছে কেন বিড়ি দিয়ে আমরা তো উড়ে দৌড়ে কই বি এই এই তারপরে বাড়ি কই বাংলাদেশ আজকে কোন দেশে কি বাংলাদেশ বাংলাদেশে থেকে পাস কি হবে মেয়েটা বিয়ে দিল করে নিজের সাথে এই করে যেতেছে অলরেডি ব্রিজ পার হয়ে আবার খেতে গিয়া ওরা আপনি ওই পারে গেছেন না ভাই ধরেন আপনি বাংলাদেশে পরিচয় দিচ্ছেন ওরা আনবো পৃথিবীর কাছে যে এই যে আপনাদের দেশের লোক নিয়ে যান নিয়ে যান বাংলাদেশ গরু নিয়ে আপনারা ভারতের লোক চালাই পরিচয় কি বাংলাদেশ ওকে ওকে এই কোনায় আমার বেশি কোন লাগবো না খালি ওই যে একটু খাওয়া দাওয়া করবো আর কাটতো অনেক টাকা দিয়ে লাইট দিতে লাইট দিলে আমি ঠিক আছে ওকে নামা যাওয়ার ভিতরে থাকে খালি খালি এপার টু এপার পার ও চাচা এ চাচা ওটা টান দে আইতে দা বাবু তো সাইডে বসে আজকে মাইতে দেখা কিছু পিছে দাও আমি নামায় যাই গে আরে হ্যাঁ ঘুরি যা পেয়েছি আমার সাইডে রাজা ওই নৌকায় পারাতে যাবে কাকা একটু সামনে আরে দেও না পিছে আর ওই নামায় বড় বড় নামাইছি আস্তে ইমন ভাই কত ওজন কমছে ভাই কাবারটা লে লাইট চলেছে ভাই তুমি জানো কাকা হেন্দা দাঁড়ান হ্যাঁ না কাকা এই কোন দাম আপনি ওই দিক দিয়ে দাঁড়ান একটা সেকেন্ড আস্তে লাগতেছে
না না খাবো না ভাই মিষ্টি দেন 8 কেজি ভাই বড় খাবেন বড় খান না ফুল দিয়ে খান না নেক্সট গেস্টিকে পাকড়া করবো ভাই 8 কেজি মিষ্টি দেন ওদের বুঝে আর একটা প্লেটে ভাই ভাই ওখান থেকে দিতেছে হ্যাঁ এখান থেকে দেন কালো দিয়ে দেন কালো দিয়ে তো রস দিয়ে দেন আর বড়টা দেন তো রস দিয়ে দেন উপরে। ভাই বন খাওয়া শুরু করুন এই ভিডিওটা করো কালকে এদিন এসেছিলাম গরম গরম পরোটা পাইছি বাজারের জন্য না ভাই ভালো লোক না একবার জায়গা বেশি ভালো লোক না একবার জায়গা বেশি ভাই এদিকে এনে ল এনে ল সাদানোর পেঁয়াজ তো বড় বড় ও চমচমে নিল ভাই হেভি চলবে কাপটা মুখে লেগে যায় নগদ নগদ। খেয়ে লেগে হৃদয়কে বাড়িতে আছে একটা সাবুদানা মিষ্টি একটা পেঁয়াজি
পেঁয়াজু খাওয়ার লেগা পাবলিক বিশাল বড় সিরিয়াল করে পেঁয়াজু খান কি? পেঁয়াজু আলু ওই জায়গায় একটু চ্যানেল বাইর করলে যাওয়া যেত বাড়িটা বলে অনেক সুন্দর করে করছে একটা চ্যানেল বাইর করলে ভালো হতো। 3-4 গ্রামে আর ওই কয় যে ভাই বাইরে আইলে ড্রাইভার আমার 3 কিলো ঘুরে যেতে হবে ওইটা যাওয়ান দিব ওটা তো সমস্যা নেই। মানে বাইক হইতেছে কোনটা যে মানে যাইবো যে সব কিছুর একটা কুইক পাইটু একটা যেটা বরিশালে তো একটা পাইটু আসছিল বাঙ্গুরা হ্যাঁ আমি মনে হয় লাগা না ওটা লেগে না বাজার করে কাউগ্রামে তো এই সিস্টেম কিন্তু আমগঞ্জে এমন নাই ভাই একদম ঢাকার মধ্যে সব আছে উত্তরবঙ্গে সবচেয়ে রাস্তাঘাটের লেগে সবচেয়ে ভালো আমগো বাড়ির ভাই সে আমি সামনে টাকা দেবো কিন্তু এতজন মানুষরা জানান দেবো না মৎস্যকর কে থাকবে ওই যে কাজে দর্শক দিন আসলে এমপি কাজে নাবি নাম না কত 70% মধ্যে করে কিনা কাজে খামার বাড়ি হিমালয়ের কাছাকাছি ইয়ার চা বাগান আছে বাকুরখানের চা সকালবেলা বাকুরখানের চা কাজের অনেক মিষ্টি ভাই ওটা পেঁয়াজি দাও আদা না কি আমগো বাড়িতে এখন একটা ঘুরে কেজি বেজে ভাই অল্প করে দিয়ে না মিষ্টিটা বেশি চা কি গরু দুধের চা রে দিবা দেখে কাকা গরুর দুধে চা নাই আসলে কাকা মিষ্টি কি আপনি নিজেই বানান
না ভাই, হ্যাঁ একটা দই খালি খাওয়া যায়, দই সবার লেগে নিতে ভাই, আর দুইটা খাইয়ে দেবো ভাই। বা- ইয়া তিনটা দই দেন, তিনটা কাপ দেন। আঙ্কেল একটা টিস্যু দিন তো। চামিচ দিন। ভাই দুটা পুরো চেঞ্জ